গুড আফটারনুন এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। আর এই দুপুরবেলা করার রোদে বেরোচ্ছি কেন তোমরা জানো। আগের ব্লগে যেমনটা দেখেছিলে যে আজকে আমার একটা কেকের অর্ডার এসেছে, তো সেটারই র মেটেরিয়ালসগুলো আনতে যাচ্ছি। তো চলো আর বেশি দেরি না করে নিচে যাওয়া মানে দোকানে যাওয়া যাক। আর আপাতত এখানে লিফটের জন্য ওয়েট করছি। চেরিকে রেখে বাইরে যাওয়া নাও ডেজ ইটস ভেরি ডিফিকাল্ট বিকজ ও মানে ও কান্না স্টার্ট করে দেয়, খুব খারাপ লাগে। তো অনেক কষ্টে লুকিয়ে লুকিয়ে বেরোলাম, দেখতে পাইনি। আমাকে না দেখলে হয়তো আবার কান্নাকাটি শুরু করে দেবে। তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো। তোমার মোটামুটি সব ম্যাটেরিয়াল নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চেরি ব্লজমগুলো জাস্ট অনলি 2 উইক্সের মতো থাকে, আর এগুলো দেখো এখন ঝরে ঝরে গেছে গাছের থেকে। গাছগুলো পুরো ন্যাড়া হয়ে গেছে, ধীরে ধীরে আবার পাতা হয়ে যাবে। তো বাজে এখন 1:45, বাড়িতে এসে কেকটা জাস্ট বেক করতে দিয়ে দিলাম, তারপরে ব্লগ স্টার্ট করছি। এইবার আমি চেরিকে খাওয়াতে যাবো। আজকে অনেকটা লেট হয়ে গেল, আমার শিডিউল পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে আজকে রিয়েলি আমার টেনশন হচ্ছে যে আমি যদি এভাবে কেক বানাই, নেল এক্সটেনশন করি, আমি চেরিকে কীভাবে মেনটেন করবো। আজকে ফার্স্ট টাইম আমার এত টেনশন হচ্ছে। আই ডোন্ট নো ওয়াই, বাট ইয়েস আই ক্যান ডু। আমি পারবো। ফোনে চার্জও শেষ, বাবা। A few moments later. তো বাচ্চা এখন 4:45, আমাকে 7টার মধ্যে এই কেকটা ডেলিভারি করতে হবে। তো কেকের বেসটা মোটামুটি কমপ্লিট। এটা হচ্ছে একটা হাফ বার্থডে কেক হবে। তো এই আর কি, এখন জাস্ট টপিংটা আমার বাকি, তো এখন টপিংটা করা স্টার্ট করবো। এখন 5:45 আর আমার কেক ডান, শুধু এখন জাস্ট প্যাকিংটা বাকি। প্যাকিংটা করবো, একটু বসে নিই। মানে অনেকদিন বাদে অ্যাকচুয়ালি করলাম না, একটু কষ্ট হয়ে গেছে আজকে। এমনিতেও কেক বানাতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হয়, একটু কষ্ট হয়। সব কাজেই কষ্ট হয়, কোন কাজে কষ্ট হয় না, তাই না? কষ্ট ছাড়া তো আর কেষ্ট মেলে না। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো আজকে একটু বেশি একটু টায়ার্ড লাগছে, এই আর কি। অনেকদিন বাদে একটু নিজেকে আবার সেট করতে একটু সময় লাগবে। তো বেশ ভাল লাগছে। ডেফিনেটলি তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে কেকটা। আমার তো খুব সুন্দর লেগেছে, নট বিকজ আমি বানিয়েছি, বিকজ আমার সিম্পল কেকগুলো খুব ভালো লাগে। সব ধরনের কেকই ভালো লাগে, বাট সিম্পলের উপরে যেগুলো হয় না, আমার খুব ভালো লাগে দেখতে। So the cake is ready. Finally packaging everything is done. আর যার ডেলিভারি শেষে অলরেডি মানে ঢুকছে আমাদের মেইন গেট থেকে। তো জাস্ট এইভাবেই তোমাদের দেখাতে পেরেছি, এই আর কি। আমি মাঝখানে একটু ভিডিও করতেও ভুলে গেছিলাম যে কেকটা রেডি করার। তাই হচ্ছে দিস ইজ হাফ বার্থডে কেক। ডেফিনেটলি জানিও কেমন হয়েছে কমেন্টে। তো বাজে এখন 6:45, এই জাস্ট কেক নিয়ে গেল। আর এখন আমি চেরি খাবারটা রেডি করে নিয়েছি। এখানে দুধ আর বিস্কুট আছে অ্যাকচুয়ালি। তো বিস্কুটটাকে আমি এভাবে দিয়ে দিই, এমনি তো খায় না। তো যাই হোক, এইভাবে খেলেও একটু পেটটা ভরা থাকে। তো এটা খেলো। আর আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, জানি না কেন আজকে কাজ করার জন্য নাকি গরমের জন্য। মানে আজকে দিনের মতো অনেকবারই মানে একটু বাদে বাদে মাথা ঘোরাচ্ছে। কালকে রাতেও মাথা ঘুরিয়েছে। যাই হোক, আজকে কাজের চাপে হতে পারে, তার জন্য হতে পারে, বা বিপিটাও একবার একটু চেক করে দেখতে হবে কি অবস্থা। ভালো লাগছে না একদম। আজকে চেরিকে খেলতেও নিয়ে যায়নি, তো চেরি খুব রেগে আছে ওখানে। সারাদিন আজকে টিভি দেখে যাচ্ছে। আমি একটু কাজের চাপে ব্যস্ত ছিলাম, কি করবো। আর মানে যেই টিভি বন্ধ করে দিচ্ছ, জ্বালিয়ে খেয়ে নিচ্ছে একেবারে। সন্ধ্যা হলে আই থিঙ্ক আমাদের বাঙালিদের সবারই একটু মনটা চা আর সাথে একটু স্ন্যাক্স করে। তো যাই হোক, কালকে আমি স্টার থেকে নিয়েছিলাম এটা একটা চিলি চিজ ভেজ নাগেটস এটা। তো ওটা এখন একটু ভেজে নিলাম, আর অমিতকে ডাকলাম, এখন আসলে আমরা দুজনে বসে খাবো। তুমি খাবে? এটা কিন্তু একটু ঝাল আছে, খাবে? ওকে, একটু পরে খাও। তুমি জাস্ট দোদো বিস্কুট খেয়েছো না, একটু পরে খাও। চিলি দেওয়া আছে। হ্যাঁ, আমি খাবো। হয়ে গেল। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালের সাথে তোমাদের সাথে দেখা। তো কালকে অ্যাকচুয়ালি কেক বানানোর পর আমি একটু বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যার কারণে ব্লগটা কন্টিনিউ করিনি।
তো আজকে সকালেও একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে স্যাটারডে বলে কথা। তো এই আজকে 9:15টার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে ব্রেকফাস্টও কমপ্লিট। এখন হ্যাঁ এই জাস্ট একটুখানি সবজিগুলো কাটছি, রান্নার প্রিপারেশন করতে হবে। তার সাথে আজকে একটু চেরি স্কুলেও যাব, একটু স্কুলে অ্যাডমিশনের ব্যাপারে কথা বলতে। আর তার সাথে চেরির যে বড় বক্সটা এসছে সেটা কি এসছে বলে দিই। চেরির জন্য সাইকেল অর্ডার করেছি আমি। তো চেরি অনেকদিন ধরে একটা সাইকেলের ইচ্ছা ছিল, তো সকালবেলা ফোন করেছিল, তো যে কোনো মুহূর্তে হয়তো চলে আসবে অ্যাসেম্বলের জন্য। তো এই আর কি। তো ফাটাফাট আমি আগে সবজিগুলো কেটে রান্না স্টার্ট করি, তারপর আজকে তাড়াতাড়ি বেরোতে হবে। তো এই বক্সটার মধ্যে ছিল হচ্ছে চেরির জন্য সাইকেল, যেটা আমি অর্ডার করেছি চেরির জন্য। চেরি অনেকদিন ধরে একটা সাইকেলের দরকার ছিল, তো এখন এটা অ্যাসেম্বল করতে এসছে। বাট সাইকেলটা একটু ছোট লাগছে, ছোট বলতে চেরির এখন এই এজ হিসাবে ঠিক আছে, বাট জানি না নেক্সট 2 ইয়ার্সে হয়তো চেরি একটু ছোট হয়ে যাবে, বাট ইটস ওকে, আবার তো কিনতেই হবে। তো চালাক আপাতত, তারপরে দেখা যাবে। তো পুরোপুরি অ্যাসেম্বল হয়ে গেল, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি চেরি নিউ সাইকেল অ্যাসেম্বল করা হয়ে গেছে। চেরি সুপার এক্সাইটেড, চেরি সো হ্যাপি, তাই তো মামা? ইউ লাইক ইট? ইয়া। তো এটা হচ্ছে চেরি সাইকেল। চেরি যদিও আমাকে দেখাতে দিচ্ছে না, বাট আমি দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে চেরি সাইকেল। ফার্স্টে আমরা ভাবছিলাম একটু ছোট হয়েছে, বাট ঠিক আছে, ওর এজের জন্য একদম পারফেক্ট। আই থিঙ্ক নেক্সট 2 ইয়ার্স ও চালাতে পারবে এটা। Yay! Mama, are you happy? Are you happy? Huh? Yeah, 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 yeah. তার সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ব্লগটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে, সো প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টিল দেন টাটা, বাই।